যখন দিছি তখন এটা লেখা হয়েছে লং ভিডিও, এটা যাইব না, নম্বরটাকে গেল এটা তো এটা একটা দিয়েছি, একটা সেট হয় না, আমার এখানে দেখায় আবার পাঠাইলে কি প্রথমটা কেনা লয় গেছে, তারপরে উঠে লং ভিডিও এদিকে এদিকে আধা ঘন্টার ভিডিওগুলো নিয়ে পাঠাবো, কিছু মতো পাঠাবো। হ্যাঁ টেলিগ্রামে তো আমি শুনলাম চ্যানেল করছি, এটা তো সেল হয় না, করতে হয় না। আমি চ্যানেল করছি মনে কর তোর আমার চ্যানেলটা করছি যে হ্যাঁ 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 এটা তোর নামেই ভিডিওগুলো ওখানে জমা থাকে, এটি দেখা যায়, কিন্তু আমি যে টেলিগ্রামে সেন্ড করবো সেন্ডটা তো করতে পারছি না। চ্যানেলে অ্যাড করে যাবে টেলিগ্রামে তো যায় না, সেন্ডে তো করতে পারতাম না, এটা তো করতে পারছি টেলিগ্রাম তো বলছি টেলিগ্রাম আছে আমার টেলিগ্রামে রেকর্ড দোকান থেকে আমি চ্যানেল করছি, কিন্তু আমার লগে কোনো অ্যাড নাই। হ্যাঁ ওটা তো কলমে জায়গা তো ওখানে তো মানে চ্যানেল বলতে যে অপশনগুলো ওগুলো নাই, এগুলো করছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখুন না। আর দিতে কত বলছি তুই এই যে ভিডিওগুলো দিচ্ছি ভিডিওগুলো অপশন তোমার থাকলে বা ভিডিও যখন থাকবো কোনোটা ভিডিও ভালো মতন দেখবি, বলা এই যদি কথা বুঝছো ক্লাস করে পড়ালেখা করে কর, এটা কোনো সমস্যা না, কিন্তু ভিডিও যদি আমি দেখি এটা মনোযোগ সহকারে কোন ভিডিওটা বারবার দেখবি এবং বোঝার চেষ্টা করি, ঠিক আছে? যেটা গেছে এটাই দেখ, আর যেটা দেয় না